হেই গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল শুভদীপ ব্লগস। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ফ্লিপকার্ট থেকে একটা JBL স্পিকার অর্ডার করেছিলাম, তো সেটাই আনবক্সিং করব। তো চলো ভিডিওটা দেখো। তো বক্স অলরেডি ওপেন হয়ে গেছে, আর দেখবো এর ভিতরে কী রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ কে JBL এর ব্র্যান্ডিং আছে। এটা হচ্ছে ফ্লিপ এসেন্সিয়াল। এটা সাইডে রাখলাম, আর এটা বিলটা আমি সাইডে রেখে দিলাম। এই হচ্ছে ফ্লিপ এসেন্সিয়াল JBL এর স্পিকারটি। তো চলো এটাকে খোলা যাক। ভেতরে তো এখানে বেশ সুন্দরভাবে একটা প্যাকিং করা আছে। এখানে ফ্লিপ এসেন্সিয়ালের ব্র্যান্ডিং আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো কি আছে এর মধ্যে, তো এর মধ্যে যে ওয়ারেন্টি কার্ড আর যে বুকটা হয় সেটা দিয়েছে। তো এটা আর খুলে দেখে লাভ নেই, এটাকে সাইডে রেখে দিলাম। আর এই হচ্ছে সেই স্পিকার। তো চলো এটাকে খুলে ফেলি। ব্যাস, লুকটাই আলাদা বস। আর এই JBL এর ব্র্যান্ডিং দেখতেই পাচ্ছ, বেশ বড় বড় করে লেখা আছে, আর এদিকেও বেশ বড় করে লেখা আছে JBL। তো সাউন্ড তো আলাদাই লেভেলের হবে। আর এর মধ্যে রয়েছে ওপরে এখানে ব্লুটুথের আইকন রয়েছে, মাইনাসের আইকন আছে, প্লাসের আইকন আছে, এটা প্লে পজ। আর এখানে লাইট রয়েছে, আর এটা পাওয়ার অন অফ। আর এখানে সম্ভবত চার্জিং পোর্ট আছে। তো এখানে রয়েছে চার্জিং পোর্ট আর অক্স কেবলের। আর এর মধ্যে রয়েছে এটা মেবি, হ্যাঁ এটা টাইপ বি চার্জার। মার্কে গেল টাইপ সি হলে আরও বেটার হতো, বাট টাইপ বি ঠিক আছে। চলো অসুবিধা নেই, দেখা যাক কত টাইম লাগে চার্জ হতে, সেটা আমি পরে জানাবো। তো চলো এটা সাউন্ড টেস্ট করে দেখা যাক। তো এটা প্রথমে স্টার্ট করে দেখি। এই যে লাইট জ্বলে আছে, পাওয়ার বাটনে লাইট জ্বলে গেছে, আর এই যে এখানে জ্বলছে। তো আমরা ব্লুটুথ কানেক্টিভিটি অন করে দিলাম। তো ফাইনালি আমি এটাকে ব্লুটুথের সাথে কানেক্ট করে নেব। ব্লুটুথ অন করে নিলাম। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ কে কানেক্ট হয়ে গেছে JBL ফ্লিপ এসেন্সিয়াল। তো চলো এরপর আমি একটা গান বাজিয়ে দেখাই কীরকম সাউন্ড কোয়ালিটি আছে এটার। একটা NCS এর মিউজিক আমি চালাই। সাউন্ড ফুল করে দিয়েছি, এখানেও ফুল করে দিয়েছি। আর একটা যে সাউন্ড সাউন্ডটা বেশ হার্ড, বেশ ভালো। আর এখানে ব্যাস করে যথেষ্ট ভালো, আর এটা যথেষ্ট ভালো। আর আমি আদার্স গান দিতে পারছি না, বিকজ কপিরাইট পড়ে যাবে। আর এই থামটা হেভি লাগছে দেখতে। তো চলো আজ এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে এরকম ভিডিও তোমরা পাবে না। তো